হাঁচি সর্দি এটি খুবই মারাত্মক একটি ব্যাধি, কেননা এই ব্যাধির কারণে একজন শক্তিশালী মানুষও অতি সহজেই দুর্বল হয়ে পড়ে। এই ব্যাধিটি শক্তিশালী মানুষকেও খুব সহজেই দুর্বল করে ফেলে। হাঁচি সর্দি হলে তখন একজন মানুষ কোনো কাজ করতে পারে না, কোনো কিছুই করতে পারে না, শুধু তাকে শুয়ে থাকতে হয়, ঘুমিয়ে চোখ বুজে থাকতে হয়। এটি হলে মানুষের কোনো কাজ করার শক্তি থাকে না, তখন সে কিছুই করতে পারে না, শুধু হাঁচি সর্দির কারণে। এটি কিন্তু খুবই একটি মারাত্মক ব্যাধি। এই ব্যাধি সকলকেই দুর্বল করে ফেলে। তো যা হোক, যাদের এ ধরনের রোগ রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে হাঁচি সর্দি চিরজীবনের জন্য উপশম করতে সুপরামর্শ দেব। তো যাদের এ ধরনের রোগ রয়েছে তারা সম্পূর্ণরূপে এই ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল শাহিন মৃধা। সবসময় রোগ থেকে সচেতনমূলক ও সকল স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে সবার আগে এখানে চোখ রাখুন। হাঁচি সর্দি এটি খুবই মারাত্মক একটি ব্যাধি, কেননা এই ব্যাধিতে শক্তিশালী মানুষকেও দুর্বল করে ফেলে অতি সহজেই। তো এটি হলে মানুষের কি কি ঘটে? এটি হলে নাক দিয়ে পানি পড়তে থাকে, চোখ দিয়ে পানি পড়তে থাকে, অনেক হাঁচি আসে, সর্দি হয়। এটি একটি অ্যালার্জিজনিত রোগ এবং এটি ঠান্ডার কারণেও হয়ে থাকে। আবার ধুলাবালি বিভিন্ন এর কারণে, গ্যাসের কারণেও হয়ে থাকে, আবর্জনার কারণে। এটি অ্যালার্জিজনিত রোগ। আবার অনেকের যাদের ঠান্ডার জনিত রোগ রয়েছে, যারা ঠান্ডা লাগাতে পারে না, তো ঠান্ডা লাগালেও এটি হয়ে থাকে। কখনো কখনো ফ্রিজের ঠান্ডা পানি বা আইসক্রিম বা ঠান্ডা পানিতে গোসল করলে এটি ঘটে থাকে। তো যা হোক, এ ধরনের রোগ হলে যা করবেন তা হচ্ছে, যদি হাঁচি সর্দি হয়ে থাকে ঠান্ডা লেগে কিংবা ধুলাবালির কারণে, তাহলে মালটার রস এর সাথে আদার রস মিশিয়ে তার সাথে কালিজিরা ফুলের মধু মেশাবেন। তারপর সকালে ও সন্ধ্যেবেলায় 1 কাপ করে সেবন করবেন। আর না হলে প্রতিদিন প্রত্যহ 1 কাপ করে সেবন করলেও করবেন, হয়তো সকালে বা সন্ধ্যেবেলায়। আমি আবারও বলছি, মালটার রসের সাথে আদার রস মিশিয়ে তার সাথে কালিজিরা ফুলের মধু মেশাবেন। তারপর এটি সেবন করবেন 1 কাপ করে। আর যদি আপনাদের কাছে গাছের মৌমাছির বাসা থেকে যদি ন্যাচারাল মধু থাকে তাহলে সেটি আরও ভালো, কারণ ওটাতে সব ধরনের ফলের রস রয়েছে। আর যারা দোকান থেকে কিনে খাবেন, অনেকেরাই তো ন্যাচারাল মধু পান না, তাদের জন্য বলছি, দোকান থেকে কিন্তু বহু রূপের মধু পাওয়া যায়, সেখান থেকে কালিজিরা ফুলের মধু সংগ্রহ করবেন এবং সেটি খাবেন। মালটার রসের সাথে ও আদার রসের সাথে কালিজিরা ফুলের মধু দিয়ে 1 কাপ সেবন করবেন। এটি করলে আপনার এই সর্দি কাশি, এই হাঁচি সর্দি আর কখনো হবে না, একেবারেই উপশম হবে খুব তাড়াতাড়ি করে। আবার যাদের কাছে মালটা থাকবে না, এর বিকল্প পদ্ধতি কি আছে? তাহলে তুলসী পাতার রসের সাথে আদার রস মিশিয়ে একটা কাপে করে নিয়ে তারপর কালিজিরা ফুলের মধু মিশিয়ে সেটি সেবন করবেন। কারণ তুলসী পাতার রসেও সর্দি কাশি ঠান্ডাজনিত রোগ উপশম করে, হাঁচি সর্দি খুব তাড়াতাড়ি নিমিশেই। তাহলে তুলসী পাতার রসের সাথে আদার রস মিশিয়ে একটা কাপে করে কালিজিরা ফুলের মধু মিশিয়ে তারপর সেই রসটুকু সেবন করবেন সকালে অথবা সন্ধ্যেবেলায়। আর যদি 2 বার পারেন তাহলে তো আরও বেশি ভালো। এই 2 পদ্ধতিতেই আপনার হাঁচি সর্দি উপশম হবে খুব সুন্দরভাবে। আরও অনেক পদ্ধতি রয়েছে, কিন্তু এই 2 পদ্ধতি অনেক ভালো একটি পদ্ধতি। মালটার রসের সাথে আদার রস একটা কাপে করে নিয়ে তার সাথে কালিজিরা ফুলের মধু, অথবা তুলসী পাতার রস তার সাথে আদার রস নিয়ে তার সাথে কালিজিরা ফুলের মধু, এই 2টির একটি পদ্ধতি অবলম্বন করলে আপনার সর্দি কাশি এবং হাঁচি সর্দি আপনার আর কখনো থাকবে না, এবং হলেও তা নিমিষেই উপশম হয়ে যাবে। এই ছিল আজকের এই ভিডিওটি। ভালো লাগলে একটি লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।